পহেলা ডিসেম্বর শুক্রবার বিরতিহীন আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস রাত ৯টা ৪০ মিনিটে ঢাকা রেলওয়ে স্টেশনের ৩ নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছায়। যদিও ট্রেনটির ঢাকায় পৌঁছার কথা ছিল রাত ৯টা ১০ মিনিটে, সেখানে ৩০ মিনিট বিলম্বে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছেছে। এদিকে ট্রেনের অপেক্ষায় থাকা যাত্রীদের অধিকাংশই ছিল কক্সবাজারগামী পর্যটক। এখান থেকে সরাসরি ট্রেনে করে কক্সবাজার যাওয়ার আনন্দে সকলেই ছিল খুব উচ্ছ্বসিত। তাই প্ল্যাটফর্মে ট্রেনের জন্য অপেক্ষমান মানুষের ভিড় যেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দ্রুতই বাড়তে শুরু করে। আমরা চাচ্ছি ফ্যামিলি নিয়ে একটা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। তো আমরা রিয়েলি এক্সাইটেড আর কি, ঠিক আছে, যে আমরা কক্সবাজারে পৌঁছাবো। নতুন টার্মিনালের উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, আমরা ওখানে যে আর কি আমরা ওটা এনজয় করবো। তো আমাদের ইচ্ছা ছিল যে আমরা কক্সবাজারে আরও কিছুদিন পরে যাবো আর কি, কিন্তু আমরা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য মূলত আজকে আমি আমার ফ্যামিলি নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে আমি আজকে যাচ্ছি আর কি। প্রথমবারের মতো ঢাকা কক্সবাজার ঢাকা রুটের এই ট্রেনে চলাচলের আকাঙ্ক্ষায় নানা শ্রেণীর নানা বয়সী ভ্রমণ পিপাসু যাত্রীদের বেশ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করতে দেখা যায়। প্রথম ট্রেনে ঢাকা থেকে আমরা যাচ্ছি, এর চেয়ে বড় আনন্দের মনে হয় ভ্রমণ আর হতে পারে না। আজকে এতটা এক্সাইটেড যে সকাল থেকে অপেক্ষা করছিলাম কখন ট্রেনটি আসবে আর কখন যাবে। অতীতে চট্টগ্রাম রেল স্টেশন থেকে নেমে বাসে চড়ে কক্সবাজার পৌঁছাতে হতো, আর এখন ঢাকা থেকে সরাসরি ট্রেনে কক্সবাজার পৌঁছানো যাবে। নতুন এই যোগাযোগ ব্যবস্থা যেন প্রতিটি সাধারণ যাত্রী ও পর্যটকদের জন্য এক আরামদায়ক ভ্রমণের শুভ সূচনা। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। ৮১৩ নম্বর ট্রেনটি কক্সবাজার থেকে দুপুর ১২টা ৪০ মিনিটে ছেড়ে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছাবে রাত ৯টা ১০ মিনিটে। অন্যদিকে ৮১৪ নম্বর ট্রেনটি ঢাকা রেলওয়ে স্টেশনের ২ অথবা ৩ নং প্ল্যাটফর্ম থেকে রাত ১০:৩০টায় ছেড়ে কক্সবাজার স্টেশনে পৌঁছাবে পরের দিন সকাল ৬টা ৪০ মিনিটে। ট্রেনের ভাড়া নির্ধারণ করা হয়েছে। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত শোভন চেয়ারের ভাড়া নির্ধারণ করা হয়েছে ৬৯৫ টাকা, এসি চেয়ারের ভাড়া ১,৩২৫ টাকা, এসি সিটের ভাড়া ১,৫৯০ টাকা এবং এসি বার্থের ভাড়া ২,৩৮০ টাকা।